প্রিয়র চেয়েও প্রিয় পদ্মাবতী, আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়। চোখের সামনে 6 বছরের গড়ে তোলা ভারী দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায়। আমার চোখের মণি পদ্মা যা, তোমার ওই 2 চোখের অবিশ্বাস্য চাউনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আমার কথা হারিয়ে যায়, আমি স্তব্ধ হয়ে যাই। খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি। সেই দৃষ্টি যখন ঘৃণা দেখতে পাই, আমার বুক পুড়ে যায়, আমার মস্তিষ্ক ফেটে যায়। তোমার আহত মুখশ্র দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায়। তোমার চোখের জল দেখলে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপরে। আমার মিথ্যাচার, আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁড়ে ফেলে। বিষাদের ছায়ায় ঢেকে যায় তোমার চোখ। সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি। যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম। আমার প্রথম ও শেষ ভালোবাসা, তুমি যেন একটু দূরে সরলেই মনে মনে পৃথিবী করে দেওয়ার ইচ্ছা বসি। সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ। আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই, গন্তব্য হারিয়ে ফেলি। এই ভুবনে তো তুমি আমার শেষ আশ্রয় ছিলে। আমার সাথে এখন যোজন যোজন দূরত্ব। তোমার ঘৃণা ভরা চাউনি আমার চোখের পলককে পুড়িয়ে দেয়। তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙুল তুলে দেখিয়ে দেয়। প্রেমানলে জ্বলতে জ্বলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি। সোনালী রৌদ্রের মতো সুন্দর পদ্মাবতী, আমি তোমাকে আঘাত করতে নিজেই মরে গেছি। যে হাতে আঘাত করেছি সে হাত পুড়ে যাক, পোকামাকড়ে খাক। তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই। ছুরির আঘাতও আমার মনের ব্যথার চেয়ে বেশি হতে পারে না। যদি পারতাম তোমাকে ভালোবাসতাম, নয়তো শুধু হাওলাদার বংশে জন্ম নিতাম। দুটো একসাথে গ্রহণ করতাম না। 2 সত্তা মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে। আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। আমি পাপ, তুমি পবিত্র। এত অমিলে কেন হলো মিল? কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না? এমন এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে? তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি। তোমার কান্না, তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তুলছে। মনে হয় মাথার ভেতরে পোকা কিলবিল কিলবিল করছে। বিচ্ছেদের বিষাদ বলে নীল হয়ে যাচ্ছি আমি। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শূন্য আকাশে যেমন গালচিল একা, আমিও তেমন একা। গালচিল যেমন একা, আমিও একা। প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় দগ্ধ করে। একাকী নীরবে শোক করি, এটাই তো আমার প্রাপ্য। মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারিনি। বুকের ওপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহুদূরে। যখন তাদের জাহাজে তুলে দিয়েছি, আমার দিকে করুণ চোখে তাকিয়েছিল। ব্যথা তোর হৃদয় প্রথমবারের মতো অনুভব, তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে। কিন্তু আমার তখন সামর্থ্য ছিল না। আমার জীবনের বসন্তকাল তুমি। তোমার অসহ আলিঙ্গন আমার শহরের বাইরে ছিল। তোমার আর্তনাদ করে পালিয়ে যাওয়া, অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয়। সত্যি যদি পারতাম না, পালিয়ে যেতাম, কিন্তু তা আর সম্ভব নয়। আমার আকাশ সমান পাপ আমার পিছু ছাড়বে না। আজীবন দৌড়াতে হবে, এক দ্বন্দ্বও শান্তি মিলবে না।
মেঘলা বরণ অঙ্গের সামগ্রী। তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম শত জনম, হলো না। তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন, তাও হলো না। সময় এসেছে আমার বিদায়ের, আমাদের পথ চলা এতটুকুই। আমি ছিলাম দুর্গের মতো কঠিন, সেই দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছ। ভালোবাসায় আমার হাঁটু ভেঙে দিয়েছে, আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই। শেষবারের মতো তোমায় ছুঁয়ে যেতে চাই। আমার প্রেম তুমি, আমার ভালোবাসা তুমি। সত্যি বলছি, আমার জীবনের আশা প্রতিটি নারী আমাকে নয়, আমার হারামের টাকার প্রতি আকৃষ্ট ছিল, তাদের আমি কিনে নিয়েছি। আমার আধার জীবনের জোনাকি। সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আর একটা সুযোগ দেওয়া হয়, এই পৃথিবীতে যেন আবার পাঠানো হয়। পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই। আর আর একটা জীবন কি পেতে পারি না? তখন আমি কঠিন পরীক্ষা দেব। তোমাকে পেতে আমি আগুনের উপর দিয়ে হাঁটবো, ভাঙা কাছের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব। থাকবো না কোনো অন্ধকার জগতের হাতছানি, তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান। আমাদের ভালোবাসা দেখে জ্যোৎস্না তারকাবাজি ঝলমলিয়ে করে উঠবে। আমাদের আবার দেখা হবে, আমাদের আবার দেখা হবে, কোনো না কোনোভাবে আবার দেখা হবে। দেখা তো হতেই হবে। শোনো না, এই এই পদ্মাবতী, শোনো না, নিজের খেয়াল রেখো, ঠিক মতো খাওয়া দাওয়া